আসসালামু আলাইকুম বিয়স A1 পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, এই কনকনে শীতে আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। অরিজিনাল মালয়েশিয়ান প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্টল গিজার এবং ইনস্টল ইলেকট্রিক হ্যান্ড শাওয়ার। দর্শক, আমার মোবাইল নাম্বারটা তার আগে বলে দেবো, 01773176401988881871। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। আজকে আপনাকে দেখাবো অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ডের প্যানাসোনিক ইনস্টল হ্যান্ড শাওয়ার। অরিজিনাল প্যানাসোনিক দেখেন, অরিজিনাল প্যানাসোনিক এবং কি মডেল নাম্বার দেখেন DH3RL1 ইলেকট্রিক হ্যান্ড শাওয়ার। অরিজিনাল মালয়েশিয়ান এবং খোদাইকৃতভাবে অরিজিনাল মালয়েশিয়ান লেখা পাবেন, মেড ইন মালয়েশিয়া একদম খোদাইকৃতভাবে লেখা আছে প্রতিটি জায়গায়। এই দেখেন দর্শক, এই মেড ইন মালয়েশিয়া এবং অরিজিনাল মালয়েশিয়ান প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্টল ওয়াটার হিটার গিজার। যারা এই কনকনে শীতে দর্শক, যাদের গরম পানি ছাড়া গোসল করতে পারে না, তাদের কিন্তু এটা খুবই একটা প্রয়োজনীয় প্রোডাক্ট। দর্শক, এই শীতে অনেক ভাই অনুরোধ করছে যে ভাই আমাদের একটা প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্টল গিজারের ভিডিও দেন, তাই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। দর্শক, অরিজিনাল মালয়েশিয়ান প্যানাসোনিক ব্র্যান্ড। দর্শক, আমাদের কাছে পাবেন অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্টল গিজার। দেখেন খুবই সুন্দর এবং লুকটা একদম আনকমন এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি প্রোডাক্ট। খুবই সুন্দর দেখেন খুবই সুন্দর দর্শক, অরিজিনাল প্যানাসোনিক একেবারে খোদাইকৃতভাবে লেখা আছে প্রতিটি জায়গায়। এই দেখেন প্যানাসোনিক এবং খোদাইকৃতভাবে লেখা এবং সবচেয়ে জায়গায় খুবই সুন্দর লোকটা দেখেন। একদম মেড ইন মালয়েশিয়া, একদম প্রতিটি জায়গায় কিন্তু মেড ইন মালয়েশিয়া। দেখেন সব জায়গায় লেখা আছে মেড ইন মালয়েশিয়া, একদম মেড ইন মালয়েশিয়ার সব প্রতিটি জায়গায় কিন্তু লেখা আছে। মডেল নাম্বারটা DH3RL1 মডেল নাম্বারটা দর্শক মনে রাখবেন সবসময়। দেখেন খুবই সুন্দর লোকটা, একদম আনকমন লোকটা এবং অটো সার্কিট ব্রেকার সহকার দর্শক, অটো সার্কিট। এই দেখেন দর্শক, এই যে আমাদের দুটো সুইচ আছে, একটা দিয়ে আবার পানি ভিতরে ইন হবে, একটা হলে ইন একটা হলে আউট, দুটো হয়। এটা অটো সার্কিট, এটা অটো সার্কিটের সুইচ এটা এবং খুবই সুন্দর দর্শক। এটা হলে আপনার কমানো বাড়ানো এই অন অফের সুইচ, এটা হলে আপনার হিটটা কমানো বাড়ানোর সুইচ। দেখেন এটা আপনি কমাতে বাড়াতে পারবেন এটা দিয়ে। আর এটা হলে কি আমি হিটটা অন অফ, এই যে লেখাই আছে দিকে দেখা আছে, এই দেখ অন অফ। খুবই সুন্দর দর্শক, অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্টল গিজার। দর্শক, এই শীতে কনকনে শীতে যাদের গোসলের অনেক সমস্যা হয়, ঠান্ডা পানিতে গোসল করতে পারে না, তাদের কিন্তু অনেক এটা দরকারি একটা প্রোডাক্ট। এবং অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা আছে এবং ছোটো বাচ্চা আছে, তারা কিন্তু গরম পানি ছাড়া গোসল করতে পারে না, তাদের জন্য খুবই একটা দরকারি একটা প্রোডাক্ট দর্শক। একদম হ্যান্ড শাওয়ার সহকার দেখেন, খুবই সুন্দর দেখেন, একদম কোম্পানির শাওয়ারকে দিয়ে হ্যান্ড শাওয়ার দিয়ে একদম দেওয়া আছে হ্যান্ড শাওয়ার। একদম ইনস্টল গিজার, তৎনগত পানি গরম, 5 সেকেন্ডে পানি গরম হয়ে যাবে দর্শক, 5 সেকেন্ড। এবং এটার সাথে ফিটিং করতে যেসব যন্ত্রপাতি লাগে সব কিছু থেকে আর কিছু দেওয়া আছে দর্শক। দেখেন একদম দেওয়া আছে, শুধু সেট করবো। দেখেন এই হ্যান্ড শাওয়ার এবং কি দেখেন হ্যান্ড শাওয়ারটা ঝুলাই রাখতে পারবে, সাথে পাইপও দেওয়া আছে, আপনি দেওয়ালের সাথে ঝুলাই রাখবেন সেটা কিন্তু দেখে দেওয়া আছে। এবং কি ফিটিং করার জন্য যে নাটের প্রয়োজন, সে নাটটা বন্ধু দেখে দেওয়া আছে। অরিজিনাল মালয়েশিয়ান প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্টল গিজার। দর্শক, যারা ভালো মানের ইনস্টল গিজার কিনতে চান দর্শক, তারা অবশ্যই কিনতে পারেন নিশ্চিন্তে এবং নিতে থাকে এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট এবং কি গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক, অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের ইলেকট্রিক হ্যান্ড শাওয়ার। দর্শক, আমরাই রাখবো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক, এটা প্রাইসে রাখবো অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের ইনস্টল ওয়াটার হিটার গিজার মাত্র 14,500 টাকা। দর্শক, আমি ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় খুবই আমাদের প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যদি ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক, আমাদের প্রোডাক্টটা যদি যে কোনো সমস্যা হবে, আপনার কোম্পানির তরফ থেকে পাবেন 5 বছরের সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা 5 বছর ফ্রি সার্ভিসিং।
দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। দর্শক আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 017733117640198881 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।